দেখো সকাল সকাল যদি পার্সেল আসে তাহলে কার না ভালো লাগে বলো, মনটাই খুশি হয়ে যায়, সেটা শাড়ি হোক বা কুর্তি বা অন্য জিনিস হোক। তো দেখো চলে এসছে আমারও আজকে সকাল সকাল একটা পার্সেল, আর পার্সেলটা এসেছিলো অ্যামাজন থেকে। তোমাদের সামনেই আমি আনবক্সিং করছি, তোমরা দেখতে থাকো কী আছে পার্সেলটা। আমি খুলছি, খুললেই তোমরা দেখতে পারবে, তাহলেই বুঝতে পারবে। আর হ্যাঁ, বলবো যাদের নিউবর্ন বেবি হয়েছে বা ছোট্ট বেবি আছে, এটা কিন্তু তাদের জন্য। এই দেখো তোমরা বুঝতেই পেরেছো এটা কি। আর তোমরা যদি চাও আমি লিঙ্ক কিন্তু আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দিতে পারি, যাদের লাগবে ইমিডিয়েটলি কিনে নাও, কারণ এটা কিন্তু এখন অফার চলছে। তোমরা খুব কম টাকার মধ্যে এটা পেয়ে যাবে। আচ্ছা তোমরা আমাকে কমেন্ট করো এটার কালারটা কেমন হয়েছে, তোমরা যদি সেট আপটা দেখতে চাও আমাকে কমেন্ট করো।